কত হলো টোটাল, কত বললে গো? 82 মতো, 80 থেকে 85 মধ্যে। আবার 80 থেকে 85 ফুল লোক থেকে দাম বেশি না নাকি? টোটাল যেটা পড়ছে কত? 83,500। মানে লেকারেশন নাম্বার করে ব্লুটুথ সমস্যা হচ্ছে, ওটা ধরা নিয়ে তারপর 500 বাকিটা ফাইন্যান্স করে একটু কম গাড়িটা নিয়ে দাও। কোথায় চেক দিলে কবে ক্লিয়ার করাবে?